আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো পাকা আমের ফুরুলি বা বড়া রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। এখানে আমি 1 বাটি পরিমাণ গুড় নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি পানি দিয়ে ভালো করে গুড়টাকে আমি এইভাবে গলিয়ে নেব। গুড়টা আমার গলিয়ে রেডি করা হয়ে গেছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। আর এখানে একটা আম কুচি করে নিয়েছি আর নিয়েছি হাফ বাটি সুজি আর 1 বাটি পরিমাণ ময়দা। এই বাটি হাফ বাটি সুজি আর 1 বাটি ময়দা। এবার 1 বাটি পরিমাণ আম, একটা বড় সাইজের আম আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। আমের এই পেস্টটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, দিয়ে এইভাবে একটু মিক্স করে দেব। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়ো দুধটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিলে হবে। মিক্স করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা আমার 1 বাটি পরিমাণ হয়েছে। ওটাকে আমি ওর মধ্যে দিয়ে ভালো করে এইভাবে হাত দিয়ে আমি মেখে নেব। আমটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি যে গুড়টা গলিয়ে রেখেছিলাম ওই গুড়টাকে এইভাবে দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা এইভাবে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর কেমন হবে দেখাচ্ছি আপনাদের। গুড়টাকে আমি পুরো দিয়ে দেব, এর মধ্যে আমার পুরোটাই লেগে গেছে। এবারে আমি সব টোকা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এইভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবারে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। এবারে অল্প করে একটু জোয়ান দিয়ে দিলাম। আপনারা এর সঙ্গে কালো জিরে, মৌরি যা খুশি দিতে পারেন। এবারে একটু মেখে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। আপনাদের কাছে খাওয়ার সোডা থাকলেও দিতে পারেন এইভাবে বেকিং সোডা। আমার কাছে পাউডার ছিল তাই আমি পাউডার দিয়ে বানিয়ে নিচ্ছি, সোডা দিলে একটু কম দেবে। এবারে আমার ব্যাটারটা আমার এইভাবে একটু ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এবারে আমি কড়াতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবারে আমি কড়াতে চলে যাব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে এইভাবে হাতের মধ্যে অল্প করে নিয়ে এইভাবে ছোট ছোট করে দিয়ে দেব। সবগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি 2-3 বার ধরে ভাজবো। এবারে এইগুলোকে আমি লাল লাল করে ভেজে এইভাবে রেডি করে আমি উঠিয়ে নিচ্ছি। আবারও এইভাবে ভেজে দেখাচ্ছি, দেখুন। এইভাবে ছোট ছোট করে হাত দিয়ে গোল গোল করে এইভাবে দিয়ে দিতে হবে। আর খেতে অসম্ভব মজার, তালের বড়ার থেকেও দারুণ লাগে আমের এই বড়াটা। আমের এই পুরুলিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ফুল ওয়াচ করে বেল আইকনটি অন করে দিবেন। যখন নতুন কোনো রেসিপি দেবো আপনার কাছে পৌঁছে যাবে। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন আমার সঙ্গে যারা আছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এইভাবে সবগুলো ফুরুলি আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন সবগুলো ফুরুলি আমার ভাজা হয়ে গেছে। এবারে আপনাদের একটা কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে।
আর এইভাবে করলে একদমই পারফেক্ট হবে, আর পুরুলিগুলো খেতেও ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। ফিরে আসবো নতুন আবারও কোনো একটি রেসিপি নিয়ে। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।